বিয়ে করতে চেয়েছে, সে তো এখনো দেখাই দিল না। আমিও তো তাই ভাবছি মা, যাকে চোখেই দেখলাম না। যে প্রাণ বাঁচিয়েছে, এভাবে তোমায় বিপদে রক্ষা করেছে, তাকে বিয়ে করা যেতেই পারে, কিন্তু আমি একবার তাকে চোখের দেখা দেখতে চাই। কিভাবে দেখবে? সে তো দেখাই দেয় না। তুমি ওকে বলো আমি তাকে দেখতে চেয়েছি, সে যদি আমায় এসে দেখা দেয়, তুমি তাকে বিয়ে করতে রাজি হবে। ঠিক আছে মা, তাই বলবো। কি মায়ের কথায় তুমি রাজি তো, উপকারী বন্ধু? আমি রাজি। কাল ভোরবেলায় আমি তোমাদের দুজনকেই দেখা দেব, কিন্তু তোমরা আমায় যে কথা দিলে সেটা ভুলো না, জানো? উৎকণ্ঠায় সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি। ভোর তো হয়ে এলো। এখনই সে এসে পড়বে মা। আজ আমরা দুজনেই তাকে দেখতে পাবো। ওর গলার স্বর কেমন ছিল? খুব সুন্দর, পুরুষালী কণ্ঠস্বর। তাহলে দেখতেও নিশ্চয় সুপুরুষ হবে। রানীমা, রানীমা, দরজা খুলুন, আমি এসে গেছি। ওই ওই তো সে এসে গেছে। চাই দরজা খুলে দেখি। ওরে বাবা রে, সাপ! স্বপ্না! মা, মাগো, কে কে কোথায় আছো? বাঁচাও! ভয় পাবেন না, ভয় পাবেন না, কোনো ভয় নেই। সুপ্রভাত রানীমা, সুপ্রভাত সুন্দরী রাজকন্যা। আমায় আসতে বলেছিলে, আমি এসেছি। এবার তোমার কথা রাখো রাজকন্যা। ছি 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 ছি, শেষমেশ একটা সাপের সাথে বিয়ে! কথা যখন দিয়েছে, কথা তো রাখতেই হবে। এসব হয়েছে তোমার জন্য, ছোট রানী। বাহ, এখন সব দোষ আমার হলো। বড় রানী আর তার মেয়ে যেন ধোয়া তুলসী পাতা। আপনার কোনো মান সম্মান রাখলো ওরা? মান সম্মান? রাজকন্যা হয়ে, রানী হয়ে ওরা রাজমহলে থাকতে পারে না? এতে বুঝি রাজার খুব সম্মান বৃদ্ধি হয়? আমি অত শত কথা শুনতে চাই না। আপনি এ বিয়েতে কোনো ঘটা করতে যাবেন না, এই বলে রাখছি। সে কি হয় নাকি? শত হলেও রাজকন্যার বিয়ে। রাজকন্যা সাপের সাথে বিয়ে, তার আবার ঘটা কিসের? কোনো রকমে মালা বদল হলেই তো হলো। আর আপনি যদি আমার কথা না শোনেন, তো আমার মরা মুখ দেখবেন, এই বলে রাখলাম। হায় ছোট রানী, তোমার জন্য আমার পাপের আর শেষ থাকছে না। আমি যে কি করি। যদি দং হৃদয়ং তব দিদং হৃদয়ং মম। এবার রাজকন্যা বড়মালা বরকে পরিয়ে দাও, মালা বদল সম্পন্ন হোক। ধন্য ধন্য ধন্য। আমি হলাম স্বর্ণগড়ের রাজকুমার। জঙ্গলে শিকার করার সময় এক মুনি ঋষির ধ্যান ভঙ্গ হওয়াতে তার অভিশাপে সাপ হয়ে অভিশপ্ত জীবন কাটাচ্ছিলাম। আজ আমার সাপ মুক্তি হলো। কি হলো মা? বলেছিলাম না, ভগবান আছেন, তিনি ঠিক বিচারই করেছেন। আমিও ছেড়ে কথা বলবো ভেবেছ? তোমারও বিয়ে আমি অজগর সাপের সাথেই দেব। তুমিও রাজকন্যা, তুমিও বা কম কিসে শুনি? হিংসে অন্ধ হয়ে তুমি আবার ভুল করবে মা। সব অজগর তো আর রাজপুত্র নয়। হতেও তো পারে। আমি কোনো কথা শুনবো না। আমি হেরে যাব ভেবেছ? কিছুতেই না। মহারাজকে বলে আজই সেপাই সেনা পাঠিয়ে ওই জঙ্গল থেকে অজগর ধরে আনতে বলবো। আজ নয় কাল
একটা না একটা অজগর সাপ নিশ্চয়ই পাওয়া যাবে। রানীমা, আপনার হুকুম মতো এই অজগর সাপ অনেক খুঁজে গভীর জঙ্গল থেকে ধরে এনেছি। বাবা, কি সুন্দর দেখতে, শরীরটা একেবারে চকচক করছে। মহারাজ, রাজকন্যার বিয়ের ব্যবস্থা করুন, আমি আর দেরি সইতে পারছি না। না না না, তা হয় না। তুমি খেপেছো ছোট রানী, শেষে একটা বড় রকমের অনিষ্ট ঘটবে। ও বুঝেছি, আপনি আমার কথা রাখবেন না। আপনি রাজকন্যা রত্নার ভালো চান না, আপনি চান না ওরও সুন্দর বর হোক। তোমার যা ইচ্ছে তাই করো, কারণ যখন শুনবে না তোমার কথা মতোই বিয়ের ব্যবস্থা করছি। তবে শুনে রাখো, এর পরিণতি খুবই ভয়ঙ্কর হতে পারে। আমাকে ভয় দেখিয়ে থামাতে পারবেন না মহারাজ, আমি কিছুতেই হার মানব না। কি হলো বলো তো ছোট রানী? মালা বদল হলো, বিয়ের সব রীতি সম্পন্ন হলো, অথচ অজগর তো ঠিক তেমনি আছে। রাজপুত্র তো এখন হলো না। হবে হবে, বাসর ঘরে হবে, কাল সকালে দেখবেন। রত্না, ও রত্না, দরজা খোলো মা, অনেক বেলা হলো। ও রত্না। কিরে বাবা, সত্যি কোনো অনিষ্ট হলো না তো? সারা শব্দও নেই, দরজাও খুললো না। ওগো, ওগো, কে কোথায় আছো? দরজা ভাঙো, দরজা ভাঙো এক্ষুনি। কি কাণ্ড, রাজকন্যাকে গিলে খেয়েছে। ও আমার কি সর্বনাশ হলো গো। আর কেঁদো না, আমি জানতাম অনিষ্ট না ঘটিয়ে তুমি থামবে না। আর দেরি নয়, আর দেরি নয়, এক্ষুনি সাপটার গলা কেটে রাজকন্যাকে উদ্ধার করি। মা, উমা, কাঁদছো কেন? এই তো আমি মা। না, উমা, শোনা আমার মা, আমার মা, আমি তো। আমি আমার সব ভুল বুঝতে পেরেছি মহারাজ। বড় রানীকে এক্ষুনি খবর দিয়ে রাজপ্রাসাদে ফিরিয়ে আনুন। আমি তার পায়ে ধরে ক্ষমা চেয়ে নেব। আমি আর কোনো দিনও কোনো অন্যায় আবদার করব না। আমার ঢের শিক্ষা হয়েছে। এরপর বড় রানী ছোট রানীকে ক্ষমা করে। রাজ্যে আনন্দের জোয়ার বয়ে যায়। রাজা, রানী, রাজকন্যা, প্রজা সকলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আমার কথাটি ফুরলো, মিটে গাছটি মুড়লো। ঝুলি এইবার খুলবে, শোনো শোনো ঠাকুমা গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। গা ছমছম, কি হয় কখনো মজার কখনো বা ভয়। গা ছমছম, কি হয় কখনো মজার কখনো বা ভয়। পশু পাখি রাজা রানী ভূত পেতনি চোখের সামনে সব হাঁটবে চলবে, কথা বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে,